বর্তমানে নান্দনিক সৌন্দর্যে ভরপুর সাতকানিয়া রেলওয়ে স্টেশন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় 50 কিলোমিটার দক্ষিণে ডেমশা ইউনিয়নে অবস্থিত। সৌন্দর্য হওয়াতে বর্তমানে এটি একটি পার্কের মতো। ছোট বড় বিভিন্ন বয়সের শিশুরা এবং যারা বয়স বড় তারা এখানে ঘুরতে চলে আসে। বিকেলের শীতল হাওয়া নিতে চলে আসে সাতকানিয়া রেল স্টেশনে। চট্টগ্রাম শহর থেকে কক্সবাজার যাওয়ার পথে 2000-এর পরে হচ্ছে সাঙ্গু নদীর পরে হচ্ছে সাতকানিয়া রেলওয়ে স্টেশন। এর পরবর্তী সাতকানিয়া দক্ষিণে হচ্ছে লোহাগাড়া রেলওয়ে স্টেশন, হারবাং। এসে এখানে ঘুরতেছে। এই ভিউ দেখলে মনে হয় এটা এই দেশের না অন্য দেশের। নান্দনিক সৌন্দর্যে ভরে গেছে আমাদের এই সাতকানিয়া রেলওয়ে স্টেশনটি। অর্থাৎ সবাই এখানে দেখার জন্য উৎসুক জনতা, প্রতিদিন ভিড় করে শত শত পর্যটক যেন নতুন স্থাপনা দেখতে এসেছে এরকমই মানুষ। এই সুন্দর জায়গাটি সাতকানিয়া উপজেলাধীন 8 নম্বর ডেমশা ইউনিয়নের দক্ষিণ ডেমশা এলাকায় কিন্তু অবস্থিত। কিভাবে যাওয়া যায় সেটা আমি বলে দিচ্ছি। এই সাতকানিয়া উপজেলার কেরানীহাট হতে সাতকানিয়া উপজেলামুখী সড়কের প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত এই স্টেশন। সচরাচর সাধারণ সিএনজি ও অটোরিকশা দিয়ে খুব সহজে এই স্টেশনে যাতায়াত করা যায়। ওখানে গিয়ে আপনার মন অনেক ভালো হয়ে যাবে এই সৌন্দর্য দেখার পরে। যে স্টেশন রয়েছে, স্টেশনের যে পূর্ব পাশে যে সবুজে ঘেরা যে ঘাস বিল রয়েছে সেটা কিন্তু অসাধারণ। এখানে ঘুরতে এসে ছবি না তুলতে আপনি কখনো পারবেন না। সাতকানিয়া উপজেলা ডেমশা ইউনিয়নের অধীনস্থ একটি অত্যাধুনিক দৃষ্টিনন্দন সাতকানিয়া রেলওয়ে স্টেশন। এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় 50 কিলোমিটার দক্ষিণে অবস্থিত স্টেশনটি। এই রাস্তা দিয়ে বর্তমানে প্রায় 6টি ট্রেন যাতায়াত করে। চূড়ান্ত হয়েছে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার ট্রেনের নামও অর্থাৎ চালু হওয়ার পর থেকে এইখানে চলাচল করতেছে লোকাল, স্পেশাল, এরপর রয়েছে সরাসরি ট্রেন। এই নান্দনিক সৌন্দর্য দেখার জন্য হাজার হাজার মানুষ। আসলে যে ট্রেনটি প্রথম চালু ছিল ওটির কোড হচ্ছে 813, 814। গত ডিসেম্বর থেকে চালু হয়েছিল। প্রায় 1 বছর ট্রেন যাচ্ছে। দেখেন এখানে মানুষের কি অর্থাৎ সব জায়গায় এখানে দেখেন, এখানে ওখানে সিটি রয়েছে। অসংখ্য মানুষ দেখার জন্য আসছে দূর দূরান্ত। সাথে এছাড়াও লোহাগাড়া 2000-এর অর্থাৎ চন্দনেশ এলাকা চালু রয়েছে দেখার জন্য আসছে এক নজরে সাতকানিয়া রেলওয়ে স্টেশন। আমাদের এই সাতকানিয়া এই উপজেলা চট্টগ্রাম জেলার চট্টগ্রাম বিভাগের মধ্যে রয়েছে। এটার পরিচালনা করে বাংলাদেশ রেলওয়ে লাইনটা। তারপরে লাইন রয়েছে চট্টগ্রাম কক্সবাজার লাইন, সরাসরি ঢাকা থেকে কক্সবাজার দিয়ে লাইন যায়। আর ট্রেন পরিচালনা হচ্ছে পূর্বাঞ্চল রেলওয়ে। আর এটির স্টেশন কোড হচ্ছে SDKLA। চালু হয়েছিল সর্বশেষ 2023 সালের শেষের দিকে এই স্টেশনটি চালু হয় এবং এখান থেকে চট্টগ্রাম কক্সবাজার লোকাল ট্রেনের টিকিট পাওয়া যায়। এখনো পর্যন্ত এখান থেকে ঢাকা যাওয়ার টিকিট এখনো চালু হয়নি অবস্থা। এরকম একটা স্টেশন চালু হয়েছে নতুন করে আবার সাতক্ষীরার মধ্যে উত্তর পাশে, অর্থাৎ 2000-এর রেলওয়ে স্টেশন যেটা আগে থেকে ছিল। তো আজকে আমরা পরিবার নিয়ে এখানে ঘুরতে এসেছি। 2000-এর টিকিটেও গেছে, 2000-এর কিন্তু অনেক আসলে এরকমের সেম কিন্তু এই স্টেশনগুলো সেম করা হয়েছে। 2000-এর রেল স্টেশন হচ্ছে আসলে চট্টগ্রাম জেলার চন্দনেশ উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন, যেটি পুরাতন রেলওয়ে স্টেশন ছিল। স্টেশন থেকে আরও প্রায় 500 মিটার উত্তরে রেলওয়ে স্টেশনটি স্থাপন করা হয়েছে। আসলে এই সৌন্দর্য কিন্তু অনেক। বিকেলে
অর্থাৎ ভিতরে বলতে গেলে চলে ছাড়টার এসেছি পরে যে আমাদের এখানে ঐতিহ্য, আমাদের গৌরব, আমাদের অনেকগুলো মানুষ সাতকানিয়া, এখানে আসে, যেটি এক অর্থাৎ নামে পরিচিত ভিড় করে, সারা এখানে এসে বিশ্বের ভিড় মধ্যে। করে এবং এই সবকিছু দেখার সাতকানিয়ার জন্য সবাই অত্যন্ত দেখে সুন্দর যায় একটি এখানে জায়গা এসে। হচ্ছে সাতকানিয়া রেলওয়ে স্টেশন। মানে অসাধারণ এক কথায় বলতে গেলে, যারা আসেন নাই তারা সৌন্দর্য না দেখলে বুঝবেন না এর সৌন্দর্য কিন্তু কতটুকু। এখানে সৌন্দর্যগুলো আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি চারিদিকে। এগুলোর পিছনে হচ্ছে কোয়ার্টার রয়েছে এবং এই পাশে রেল লাইনগুলো রয়েছে। অর্থাৎ আমি একটা জিনিস বুঝতে পারছি না, সব জায়গায় দেখা যাচ্ছে রেল লাইনের যে ছাদগুলো বা ট্রেনগুলো সবগুলো লাল রঙের। আর ব্রিটিশরা যে জায়গা তৈরি করেছে তাও লাল রঙের। ট্রেনের যে চট্টগ্রাম পূর্বাঞ্চল রেলওয়ে অফিস রয়েছে, রেলওয়ে অফিসটাও দেখলাম যে লাল রং করা। এটির ইতিহাস এখনো বুঝতাম না। আর সাতকানিয়ার পাশে রয়েছে ডোল নদী, সাতকানিয়ার উত্তর পাশে রয়েছে সাঙ্গু নদী বা শঙ্খ নদী। বাংলাদেশের পুরো পাহাড়ি অঞ্চলে চট্টগ্রাম ও বান্দরবান জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য হচ্ছে 294 কিলোমিটার, গড় প্রস্থ 119 মিটার এবং নদীটির প্রশস্ত সর্পিলাকার। এই সাতকানিয়া আসলে গর্বের বিষয়। সাতকানিয়া রেল স্টেশন থেকে শুরু করে সবকিছু এখন আসলে দিন দিন সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। এই মেগা প্রকল্পের কারণে সাতকানিয়া রেল লাইন হয়েছে, যার জন্য বাংলাদেশে এক নতুন সমৃদ্ধ বৃদ্ধি হবে বলে আমি মনে করি। দেখেন একটা জিনিস জেনে রাখা ভালো, 2000 রেল স্টেশন দিয়ে 111, 112, 113, 114 নম্বর লোকাল ট্রেন চলাচল করে, কিন্তু কোনো আন্তনগর ট্রেন চলাচল করে না এখনো। আসলে আমাদের দাবি ট্রেন চালু করা হোক আরো।